হ্যালো বন্ধুরা, পাখিস ব্লগ চ্যানেলের তরফ থেকে সকলকে অনেক অনেক ভালোবাসা। আমি মাম্পি চলে এসেছি আবারও একটি ভিডিও নিয়ে। তো দেখাচ্ছি কি আছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ এখানে চিকেন ম্যারিনেট করা আছে। তো কি দিয়ে করেছি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এক্ষুনি, চলো। তো ওখানে নিয়ে নিলাম আমি ভিনিগার। তো এক মুটকি ভিনিগার আমি দিয়ে দিলাম। তো এবার দিয়ে দিলাম আমি এখানে লবণ পরিমাণ মতন, আর দিয়ে দেব আমি পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতন আমি লঙ্কার গুঁড়ো, আর এখানে আমি দেব এবার গোলমরিচের গুঁড়ো 1/2 চামচ মতন। আচ্ছা, আর এদিকে আমি আদা রসুনের একটা পেস্ট তৈরি করে রেখেছি 2 চামচের মতন, সেটাও আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য কিছু পরিমাণ লেবুর রস, প্রায় 1/2 চামচের মতন লেবুর রস দিয়ে দিলাম আমি। এবং সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো। আধা ঘন্টা 1 ঘন্টা যে যেরকম সময় আছে হাতে সেই বুঝে রেখে দেবেন। বেশি রাখলেও কোনো অসুবিধা নেই, কিন্তু বেশি রাখলেই বরঞ্চ ভালো। আধা ঘন্টার কমে হবে না, আধ ঘন্টা তো মিনিমাম রাখতেই হবে। তো আমি এটা এখন ঢাকা দিয়ে রেখে দেবো। ফিরে আসলাম আধ ঘন্টা পরে। দেখুন ম্যাগনেট করার পরে কীরকম চেঞ্জ হয়ে গেছে একটু। তো আমি আবার এখানে দিয়ে দেবো একটা গোটা ডিম, আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ারটা আমি এখানে 3 চামচ মতন দিলাম। তো লাগলে আবারও দেওয়া যাবে, আপনারাও আপনাদের পরিমাণ মতন দেবেন, দিয়ে ভালো করে মেখে নেবেন। দেখুন আমি মেখে নিয়েছি। তো একটু আঠা আঠা করে মাখলে ভালো হবে, আমার এখানে আর একটু লাগবে, আমি আবারও একটু দিয়ে নেব। এদিকে তেল বসিয়ে দিয়েছি। দেখুন আমি এবার একটা একটা করে দিয়ে আমি পকোড়ার মতন করে ভেজে নেব মাংসর টুকরোগুলোকে। দেখুন দেখুন আমি সব ভেজে নিচ্ছি এইভাবে। আমি আঁচটা রেখেছি মিডিয়ামে, খুব হাই হিটে ভাজবো না, কারণ হাই হিটে ভাজলে উপরটা তাড়াতাড়ি লাল হয়ে যায়, ভিতরে হবে না। তাই আমি আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি, হিটটা এখনই বাড়াবো না। তো সবগুলোই আমি ঠিক এইভাবেই ভেজে নেব। তো এগুলো ভাজা হোক, এই ফাঁকে বলিনি, যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে। আর সবার কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। তো চলো দেখতে থাকো ভিডিওটা। দেখো আমি ভেজে নিয়েছি এপিট ওপিট করে। তো এগুলো এখন সব তুলে নেব। তো সব ভাজা হয়ে গেছে আমার। দেখো মচমচে সুন্দর হয়েছে। তোমরা পকোড়ার মতন এইভাবে খেতে চাইলেও খেতে পারো। তো এভাবে সেই বাকি যে তেলটা রয়েছে আমি কিছুটা তুলে রেখেছি, আর কিছুটা তেল রেখে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কুচনো রসুনগুলো আমি একটু ভেজে নেব হালকা করে, খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। তো রসুনগুলো একটু ভাজা হয়ে গেছে। তো এবার কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো আমি এখানে দিয়ে দিলাম। যেগুলো একটু বড় ছিল সেগুলো আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি, 2 টুকরো করে নিয়েছি, আর যেগুলো ছোট সেগুলো আর কাটিনি, সেগুলো গোটাই রেখে দিয়েছি। তো পেঁয়াজগুলো দিয়েও আমি 1 মিনিটের মতন নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম কুচনো আদা, কুচনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো কুচিয়ে রাখা ক্যাপসিকামের টুকরোগুলো। এগুলো সব একসাথে আমি আবারও 1-1.5 মিনিট মতন ভেজে নেব। খুব সহজে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো এইভাবে বানালে আপনারাও অবশ্যই বাড়িতে বানাবেন এবং বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে আপনাদের। তো দেখুন আমি এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো 1/2 চামচ, আর সামান্য পরিমাণ লবণ দিলাম, যেহেতু চিকেনের মধ্যে লবণ আছে। আর আমি এখানে সস ব্যবহার করব 3 রকমের, তো সসে তো হালকা লবণ থাকেই, তাই আগেই লবণের পরিমাণটা বেশি দিলাম না। আমি এখানে দিয়ে দিলাম সয়া সস এবং
চিলি সস, গ্রিন চিলি সসটা আর কি, আর দিয়ে দিচ্ছি টমেটো সস। আমি 3 রকমের সস ব্যবহার করলাম এখানে। আপনারা চাইলে এখানে রেড চিলি সসও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম আমি 1 চামচ মতন ভিনিগার। যে সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার আমি এটাকে একটু কষিয়ে নেব। 3-4 মিনিট কষিয়ে নিলেই হবে। আর হিটটা হাইটি করে দেবেন কষানোর সময়। কষানো প্রায় হয়ে গেছে। এবার আমি এখানে কিছুটা জল ব্যবহার করব, পরিমাণ মতন আমি এখানে জল দেব। তার আগে আমি দিয়ে নিই এখানে হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো। এখানে আমি 1 চামচ মতন গোলমরিচের গুঁড়ো দিলাম। তো ঝাল ঝাল স্পাইসি খেতে হবে। তো দেখুন পুরো কষানো হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতন এবার জলটা দিয়ে দিলাম। এবার ফুটে উঠেছে, তো আমি ভেজে রাখা চিকেনগুলো সব এখানে দিয়ে দিলাম। দিয়ে সব নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর এদিকে আমি কর্নফ্লাওয়ার 1.5 চামচের মতন, 1/2 কাপের মতন জল দিয়ে সেটাকে আমি গুলিয়ে রেখেছি। দেখুন এটা আমি এই কর্নফ্লাওয়ার গুলানোর জলটা আমি এখানে দিয়ে দিলাম। দেখুন জমে গেছে, প্রায় হয়ে এসেছে এটা। তো 1 মিনিটের জন্য আমি এটা হতে দেব ভালোভাবে, হাই হিটে ফুটতে দিচ্ছি। দেখুন হয়েই গেছে এটা। এবার আমি আঁচটা বন্ধ করে দেব। আঁচটা বন্ধ করে দিয়ে আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কেমন হয়েছে দেখতে। আপনারা এটা ফ্রাইড রাইসের সাথে খেতে পারেন, পরোটার সাথেও খেতে পারেন। এটা এখন খাওয়ার জন্য পুরো রেডি। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর একবারও বলছি, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। বাচ্চারা খেতে এটা অনেক পছন্দ করে। আপনারা ঘরে বানিয়ে দেবেন, দেখবেন বাচ্চারা চেটেপুটে খেয়ে নেবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। তো আজকের মতন এখানেই শেষ করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ।